বৌমা, তুমি শ্বশুর মশাইকে ফোন করে ছেলের সম্বন্ধে কি নালিশ করেছো? মা, আপনার ছেলে 4 বছর ধরে বাইরে একটা মাগির সাথে সংসার করছে, একটা বাচ্চাও আছে, নিজের ভাতা ছেড়ে দিয়েছে, এখন হাঁটুর বয়সী ছেলের সাথে প্রেম করছে, আমার বরটাকে ধরেছে। আর আমার ঢাল্লা চলে বর ওই ডিভোর্সি মাগির সাথে কাল রাতে দীঘায় যাবে, মাগি টাকা দেবে, আপনার ছেলে মস্তি করবে। না না, ছেলের মাঝ রাস্তায় ট্যাক্সির ইঞ্জিন খারাপ হয়ে গেছে, তাই ছেলে তার বন্ধুর বাড়ি গেছে ইঞ্জিন সারাই করতে। বলে ভিডিও কলে তোকে দেখিয়ে দেবো চিংকি বৌদিকে চেংকু মারবো দীঘায় গিয়ে। আমি বললাম আমার মধ্যে কি নেই? বলে তোর একটা দোষ আছে, তোর ফুটো ধলা হয়ে গেছে। আমার টাইট ফুটো দরকার। আমি একটা বউকে ভালোবাসতে পারি না, আমি একটা বউকে লাগাতে পারি না। আমার অনেক অনেক নতুন নতুন বৌদি দরকার। আমি মাসে মাসে ফুটো চেঞ্জ করি, একই ফুটোয় লাগাতে আমার ভালো লাগে না। বৌমা, তুমি তোমার শ্বশুর মশাইকে ফোন করে বলো ছেলে তোমার সাথে ইয়ার্কি মারছিল, তুমিই ভুল বুঝেছো, তোমারই দোষ। না না, ওর বাবা আসুক, আপনার ছেলেকে মেরে গোড় ফাটিয়ে দিক, ধন ফাটিয়ে দিক। না, ওর বাবা এর আগে ওকে বেল দিয়ে পিটিয়েছিল, এবারও এসে মারবে। ছেলে বলেছে আমাকে যদি বাবা খুব মারে ফোনের সিম খুলে দেবো, বাড়ি থেকে বেরিয়ে যাবো, আমাকে কেউ খোঁজও পাবে না আমি কোথায় আছি।